পরিয়াটা সুন্দর হয়, দেখো কেমন সুন্দর হয়। আরে এটা কি শেক হইতো না? ওই যে আকাশ বাতাস, গাছ, ওই গাছটা কি হয়েছে? ওয়াও, জুস তো, এই গাছ হয়েছে। কি আম? জাম তো, আমও দেখা যায় না। ওই ওই চলে পাশে পুরা। শেষ। এটা ইয়ে হয়ে গেল কেন? অফ হয়েছে না, অফ হয়েছে না, চলে ভিডিও চলে। আমি দেখা ই হয়ে গেছে, ওই যে ডিসপ্লে অফ হয়ে গেছে। তো চলে হইলাম না, ডিসপ্লে অফ হয়েছে। ও দা, আমি কাটতে নি। মতো গাছ হয়েছে বুঝছেন, এত সুন্দর সুন্দর গাছ হয়েছে যে বৃষ্টি দেওয়ার কারণে, বৃষ্টি গাছগুলো ওই যে সতেজ হয়েছে। লেবু গাছটা চরম, একদম চরম হয়েছে। এগুলা লাগাইছে চরম রে, পয়সাগুলো এত সুন্দর লাগতেছে দেখিয়া। জাল এগুলো তো লাইতে মরে গেছে। কোনটা? এগুলো তো কিছু নাই, যা এগুলো যা, খালি ডিসপ্লে অফ হয়ে যায়, একটা সমস্যা। অলওয়েজ অন ডিসপ্লে। তুমি সাইড করলিস মানে, আমি হোল সাইড যাই এটা পোজ দেওয়া যায় না? না, পোজ হয় না, ও সাইডে যাই মাঝখানে, ও সাইডে কেটে ভিডিও হয় না। মাথাও চক্কর মারে। এগুলো গোল হয়ে যায়, 360 গোল হয়ে যায়। কাছে যেতে পারলে লাভ হইল না, কাছে গেলে ডর লাগে। মাথা চক্কর দে। ওই যে আমি আর ভাবছি তুমি দেওয়া করিয়া সামনে যাই। ও বাসার গান জুম করা সিস্টেম। আমার আনিও না। আব্বু তো বাসার গান আবার লাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটা হয়ে গেছে গা। সব সাইড করা শেষ, তাইলে শেষ করে দিই। 5 মিনিট, 4 মিনিট 55 সেকেন্ড গেছে, এখন অন্য শেষ করে দিই, 5 মিনিট হয়ে গেছে।
Okay, close the light.